চমৎকার। আপনি চাইলে এটা কিন্তু দেয়ালও ফিট করে রাখতে পারলেন। ওরে এটা কি ঘড়ি রে ভাই? এটা মেটাল ভাই, মেটাল মেটাল টিস্যু বক্স। হ্যাঁ হ্যাঁ, এটা তো প্লাস্টিকের, পড়লে ভেঙে যাবে। এটা কত দাম? এটা হচ্ছে আপনার 600 টাকা, অনলি 600 টাকা। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে 1800 টাকা। এটা তিনটা কালার হবে, পুরোটাই মেটাল, কথায় কাজে মিল আছে, পুরোটাই মেটাল। ওকে, এই যে ক্লিয়ার, হচ্ছে ফাইবার বডি। আচ্ছা, এটা বডিটা হচ্ছে ফাইবার, এটার বডি হচ্ছে মেটাল। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে ইনশাআল্লাহ। এইটা হচ্ছে বেবিদের জন্য একদম স্পেশাল। এই শরীফ ভাই অ্যালার্ম বাজে গেছে, ওঠেন চলেন স্কুলে যাই। হ্যাঁ ভাই, স্কুলে যাওয়ার জন্য আপনাদের নিয়ে আসছে এগুলা। ওরে বাবা, দেখ বাচ্চাদের স্কুলে যাবে, আপনারা দিয়ে রাখবেন নির্দিষ্ট সময়ের মধ্যে, ওই সময়ের মধ্যে ইনশাআল্লাহ এটা বেজে উঠবে। অ্যালার্ম ঘড়ি ভিউয়ার্স, আজকে খুব স্পেশাল অ্যালার্ম ঘড়ি আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আফরা কালেকশনে চলে আসছি সোনামণিদের জন্য কিংবা আপনার অফিসের জন্য, আপনার নিজের জন্য এরকম চমৎকার অ্যালার্ম ঘড়ি যদি কেউ নিতে চান, যতই স্মার্টফোনের যুগ চলে আসুক না কেন, এইসব ঘড়ির প্রতি এখনও কিন্তু আমাদের তুমুল চাহিদা রয়েছে। যে চাহিদা পূরণ করার জন্য আফরা কালেকশনে চলে আসছি। আর আফরা কালেকশন হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, ঢাকা কলেজের পাশের যে গলি নাম্বার 1, দোকান নাম্বার 83, 65, 86। এই শোরুমে আসলে পাইকারি দামে এই ঘড়িগুলো নিয়ে ব্যবসাও করতে পারবেন। আজকে আমরা খুচরা রেট বলে দেওয়ার চেষ্টা করব। জি, খুব আনন্দ না ভাই? হ্যাঁ ভাই, দেখি জিনিসটা। সামনে রমজান মাস, হ্যাঁ, আমরা উঠতে তো হবে। ইয়েস, মোবাইলে অনেক সময় সাইলেন্ট করে ঘুমা, বিরক্তকর ফোন আসে যার কারণে। আর এটা যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে রাখেন, বাস সবাই উঠতে বাধ্য। চমৎকার চমৎকার। দেন এটার মধ্যে আমরা দুইটা প্রোডাক্ট দেখাবো, পার্থক্যটা সাইজ একই থাকবে, দুইটা কোয়ালিটি থাকবে। ওকে, দেন এই প্রোডাক্টটা আর দেন হচ্ছে আমার এই প্রোডাক্টটা, সাইজটা কিন্তু দুটোটা সেম। ওকে, এই যে ক্লিয়ার, হচ্ছে ফাইবার বডি। আচ্ছা, এটা বডিটা হচ্ছে ফাইবার, এটার বডি হচ্ছে মেটাল। প্রাইস ডিফারেন্স কেমন? অবশ্যই ডিফারেন্স, ভালো ডিফারেন্স হবে। ওকে, আমাদের এই প্রোডাক্টগুলোর দাম হচ্ছে 850 টাকা, অনলি 850 পার পিস। আচ্ছা, এইগুলো তো চাইনিজ। দেন এটার মধ্যে আবার আরেকটা পার্থক্য আছে, তিনটা কোয়ালিটির প্রোডাক্ট। আরে ভাই, 850 বলে কি? এটা 850, হ্যাঁ 550। এখানে আবার দাম কম কেন? দাম কম, এটা আবার আরেকটা কোয়ালিটির। আচ্ছা, চায়না প্রোডাক্টটা তিনটা কম্বিনেশন আছে, যে কোনো প্রোডাক্টই। আচ্ছা, এইগুলোর কোনো ওয়ারেন্টি হয় না, অ্যালার্ম ঘড়ির কোনো ওয়ারেন্টি হয় না। কিন্তু সাধারণত একটু কোয়ালিটি প্রোডাক্ট নিলে প্রবলেম হয় না, আলহামদুলিল্লাহ। ওকে, এটা 550, এটা শুধু জাস্ট একটা কালার, এটা দেখানোর জন্য রাখলাম আমি। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আর দেন হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা আছে 850 টাকার, এটা কোয়ান্টিটি আছে, আপনি কোয়ান্টিটি চাইলে নিতে পারেন। 850 এর আমরা 4-5টা কালার দেখাবো। ওকে, এটা 850, এই একটা কালার দেখে নিলাম। দেন এই একটা কালার 850, এটা দেখেন। দেন এই একটা 850, এগুলো কিন্তু কিউট, খুব কিউট হয়। 850, দেন এই হচ্ছে 850 ব্ল্যাকের ভিতরে। দেন এই হচ্ছে 850, হ্যাঁ। দেন হচ্ছে এই আরেকটা কালার 850। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো হচ্ছে 850 টাকার। এই যে হাতে নিয়ে নিলাম, সারা বাংলাদেশে দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে ইনশাআল্লাহ। এর ভেতরে ডেলিভারি চার্জ ফ্রি 850। গুড, সুন্দর। দেন এখন হচ্ছে সেম সাইজের যে প্রোডাক্ট আমি বললাম, যে ভাই এটা, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আমার 1500 টাকা। এটার দাম 1500 টাকা। এটা সাউন্ড কোয়ালিটি, পুরো বডিটা মেটাল, এটা মেটাল, বেলটা মেটাল, ভিতরে যা আছে সব মেটাল। এটা 4টা কালার হবে, আমি 4টা কালার দেখাচ্ছি। 1500 টাকা। দামাদামি করা যাবে না, মার্কেটিং করা যাবে না, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস থাকবে। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, দুইটা ব্যাটারি ফ্রি থাকবে। 1500 টাকা। 1500 টাকা। সিলভার কালারের ভেতরে, এই হচ্ছে 1500 টাকা। যে কালারটা নিতে চান, সিলভার ব্ল্যাক, এটা খুব সুন্দর। হ্যাঁ, 1500 টাকা। ওকে, দেন এই হচ্ছে 1500 টাকা। এইটা দেখেন 1500 টাকা। সিলভার অরেঞ্জ 1500 টাকা। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো শুধু অ্যালার্মের জন্য নেব না, টেবিলে ডেস্কের সামনে রেখে দিব, সৌন্দর্যের ব্যাপারও আছে। আপনি যদি এদিক থেকে যদি অফটা অফ করে দেন, তাহলে আপনার অ্যালার্ম বাজবে না। ওকে, দেন হচ্ছে আর আপনি যখন অন করে দিবেন তখন অ্যালার্ম বাজবে। আপনি অফিসের ডেস্কের সামনে চাইলে এটা রেখে দিতে পারেন টাইম দেখার জন্য। এগুলো হচ্ছে 1500 টাকা করে। অনেকেই কিন্তু দেখা যায় রেডিয়েশন প্রবলেমের কারণে স্মার্টফোন কাছে রেখে ঘুমায় না, হ্যাঁ। তারা কিন্তু এই টাইপের প্রোডাক্ট কাছে রেখে দিতে পারেন, টেবিলে বেজে উঠবে, সুন্দর মতো আপনি ঘুম থেকে উঠে আপনার কাজে চলে যাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের 1500 টাকা। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা মেটাল। আচ্ছা, এইগুলো কি অ্যালার্ম হয়? হ্যাঁ, অ্যালার্ম হবে, প্রত্যেকটা অ্যালার্ম হবে। আমরা প্রত্যেকটা চালাই দেখাই দিব, অ্যালার্ম হবে। আওয়াজ হচ্ছে এরকম স্মুথ আওয়াজ। আচ্ছা, এটা 1500 টাকা। এটার মধ্যে কয়েকটা ডিজাইন হবে, আমরা ডিজাইনটা দেখাচ্ছি। একটা ডিজাইন, এই একটা কালার, ওকে, গ্রে কালারের ভিতরে। দেন হচ্ছে এই আরেকটা কালার, এটা হোয়াইট কালারের ভিতরে, 1500 টাকা। ওকে, এই টাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা ব্ল্যাক কালার 1500 টাকা। ওকে, দেন হচ্ছে আমরা এই স্টাইলের ভিতরে আবার এই যে এটা পুরোটা মেটাল ভাই, এটা অ্যান্টিক, হাতে ব্যথা পাবেন ভাই।
এভাবে ডেস্কের সামনে দিয়ে রাখলেন। কত এটা? এলামোর সামনে 1500 টাকাই। 1500 টাকা। এলামো বাজলো, দেন হচ্ছে অন্য কাজ চাইলে আপনি টাইম দেখতে পারলেন। ওকে, 1500 টাকা। দেন এই আর একটা কালার, ব্ল্যাক এর ফুল ব্ল্যাক, 1500 টাকা। 1500 টাকা। দেন এই আর একটা কালার, এই দেখেন ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন, 1500 টাকা। ওকে। দেন এই আর একটা কালার, এই দেখেন ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, হ্যাঁ 1500 টাকা। 1500 টাকা। যে যেটা নিতে চান আমাকে স্ক্রিনশট দিতে হবে, প্রপারলি স্ক্রিনশটটা দিলে শরীফ ভাই দোকানতে প্রোডাক্ট মেসিং হবে না আলহামদুলিল্লাহ। ওকে, এটাও 1500 টাকা। এটার স্ট্যান্ড আবার অন্য স্টাইলে করছে, স্ট্যান্ডার্ড ডিজাইনটাও হ্যাঁ সুন্দর, ডিজাইনটা সুন্দর। এটার দামও 1500 টাকা। 1500 টাকা। দেন এইটার দামও 1500 টাকা। ওকে, দেন এইটার দামও 1500 টাকা, সুন্দর। দেন এইটার দাম রেড কালারটা দেখেন 1500 টাকা। 1500 টাকা। দেন এই যে আর একটা আছে 1500 টাকা, পেস্ট কালার দেখেন 1500 টাকা। আর 1050 টাকার আমরা চারটা প্রোডাক্ট রাখছি। এই যে এইটা হচ্ছে বেবিদের জন্য একদম স্পেশাল, 1050, 1050, দেন 1050, 1050, সুন্দর 1050, পিঙ্ক কালার, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, হাঁস আছে দেখেন সুন্দর। দেন এই হচ্ছে 1050, হ্যালো কিট্টি 1050। ঠিক আছে। দেন হচ্ছে আমরা অন্য আরেকটু কোয়ালিটির ভিতর দেখাচ্ছি। এই যে দেখেন এটা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহকারে, এই যে এটা একই দাম 1500 টাকা। এটাও 1500। 1500। দেন এই যে এটাও 1500। দেন হচ্ছে এই কালারটা একই দাম 1500। দেন এই কালারটা একই দাম 1500। সুন্দর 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 কালেকশন। হ্যাঁ, একটু বড়র মধ্যে চলে যায়, অনেকে আর একটু বড় চায়, যে বড়র মধ্যে হচ্ছে যেগুলো। ও চমৎকার। এখন আপনি চাইলে স্কুলের ঘন্টা একদম, আপনি চাইলে এটা কিন্তু দেয়ালও ফিট করে রাখতে পারলেন। ওকে, টাইমটা দিয়ে আপনি এভাবে রেখে দিলেন, বাহ করা যাবে। কত দাম এটার? এটা হচ্ছে 2850 টাকা, দুইটা কালার। আচ্ছা, এটার আবার হোয়াইট কালার আছে, এই একটা কালার। ওকে, 2850 টাকা। 2850 টাকা। 2850 টাকা। আজকের একটা আকর্ষণ ঘড়ি আছে, এটা একটু পরে দেখাই, এটা শুধু আপনারা দেখাইতে থাকেন আর আমি টিস্যু বক্সটা দেখাচ্ছি। ওরে এটা কি ঘড়ি রে ভাই? এটা মেটাল ভাই, মেটাল মেটাল, মানে এটা শুধু টাকা? এটা শুধু টাকা। মেটাল মানেই তো টাকা। টাকা। ওকে, আচ্ছা আমরা কিছু টিস্যু বক্স, টিস্যু বক্স, হ্যাঁ এটা হচ্ছে মেটালের, সম্পূর্ণ মেটাল টিস্যু বক্সগুলো মেটালের। অনেকে গাড়িতে রাখে, হ্যাঁ সেম জিনিসের সেম সাইজের একটা ফাইবারের টিস্যু বক্স নিয়ে আসো, তাহলে দর্শকরা দামটা আপনি বুঝতে পারবে। ওকে, ফাইবার, এগুলোর ভেতরে ফাইবার তো আমরা দেখছি প্লাস্টিকের ভেতরে রং টং করা থাকে। এই যে প্লাস্টিকের, এটার মধ্যে 6টা কালার হয়। হ্যাঁ, এটা তো প্লাস্টিকের, পড়লে ভেঙে যাবে। এটা কত দাম? এটা হচ্ছে আপনার 600 টাকা, অনলি 600 টাকা। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে 1800 টাকা। 1800 টাকা। এটা 3টা কালার হবে, পুরাটাই মেটাল। এবং এটা যে মেটাল সেটা আমি আপনাকে আবার প্রুফ দিয়ে দেখাই দিচ্ছি। এটা যে মেটাল, যদি শরীফ ভাইয়ের প্রুফ দেওয়া লাগে না, শরীফ ভাইয়ের কথায় কাজে মিল আছে, পুরাটাই মেটাল। বাহ, ঠিক আছে, সুন্দর। এটা 3টা কাজ, এই একটা কালার, কঠিন কারুকাজ। দেন এই আর একটা কালার, ওকে, গোলাপের ভেতরে ডিজাইন। দেন এই আর একটা কালার, দেখেন 1800 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি? ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে। দেন এই যে কাঠের মধ্যে যারা নিতে চান, কাঠের উডেন কাঠ, হ্যাঁ এটা একই দাম থাকবে 1800 টাকা। 1800 টাকা। দেন এই আর একটা থাকবে একই দাম 1800 টাকা। এটা হচ্ছে পায়া সিস্টেম, আগেটা পায়া ছাড়া ছিল, এটা হচ্ছে পায়া সহ। ওকে, 1800 টাকা। পায়ের ডিজাইনগুলো দেখছেন আগের রাজার বাড়ির জলচকির পায়ের মতো কিন্তু। ওকে, 1800 টাকা। দেন এই হচ্ছে একটা একই দাম 1800 টাকা, এটা কালারটা হচ্ছে অ্যান্টিক কালার। এই যে ওকে, 1800 টাকা। দেন হচ্ছে একই দাম থাকবে হচ্ছে 1800 টাকা। আপনি স্ক্রিনশট দিয়ে রাখলে এই প্রোডাক্টটাই পাবেন, 100%। 1800 টাকা। শরীফ ভাইয়ের দিক থেকে প্রোডাক্ট মিসিং হবে না আলহামদুলিল্লাহ। ওকে, দেন আপনি স্ক্রিনশটটা যদি প্রপারলি দেন, প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ প্রপারলি পাবেন। এই হচ্ছে 1800 টাকা। দেন হচ্ছে আমরা একটু বড় একটা টিস্যু বক্স দেখাচ্ছি, ডাবল পার্টের, এটার দাম হচ্ছে 2500 টাকা। ডাবল পার্ট, আগেরটা যেটা দেখালাম এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে ডাবল পার্ট, এটার দাম হচ্ছে 2500 টাকা। ক্রিস্টালের একটা আছে, এটার দাম হচ্ছে 2500 টাকা। ক্রিস্টাল দেখেন 2500 টাকা। আর এই যে ডাবল পার্ট বলছি, এই যে এটা হচ্ছে 1800 টাকা, আর এই যে এটা হচ্ছে ডাবল পার্ট, এই যে ওকে, এটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকা। গুড। এবার চলে আসি ফাইবারের মধ্যে। কয়েকটা প্রোডাক্ট আছে, এই যে এগুলোতে ডাইরেক্ট টিস্যু ডাইরেক্ট ঢুকাইতে পারবেন বক্সটা। অনেকের বক্সগুলো ছোট থাকে, ওই বক্সগুলোতে না ডাইরেক্টলি আপনার বসুন্ধরা হোক, যে কোনো প্রোডাক্ট হোক, এটাতে ঢুকাইতে পারবেন। দেখেন ফাইবারের পুরো ইনটেক বক্স, চায়না থেকে যেভাবে আসছে ওইভাবে, এখন আমরা খুলিই নেই। আপনাদের ভিডিওতে আমরা খুলে দেখাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এই ও ডাইরেক্ট টিস্যু বক্স ঢুকবে, সুন্দর। এটা কত? এগুলোর দাম হচ্ছে আপনার 1500 টাকা, 4টা কালার হয়। আচ্ছা, দেখেন এই যে এখানে কালার রয়েছে। দেন এই আর একটা কালার, দেন এই আর একটা কালার, ওকে, দেন এই আর একটা কালার, দেন এই আর একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টের দাম হচ্ছে 1500 টাকা। 1500 টাকা। 1500 টাকা।
চমৎকার আইটেম, চমৎকার আইটেম। টিস্যু বক্স তো দেখা হইলো। এখন 1 মিনিট ভাই, এই জায়গার মধ্যে ঝামেলা আছে। ঝামেলা কি হচ্ছে ঝামেলা? এই যে এটা নিয়ে গেলেন আপনি 1800 টাকা কিনে নিলেন, না বুঝাইলে হবে না। বাংলাদেশি কোনো টিস্যু এটাতে আসবে না। ওকে, এটার জন্য আবার আমেরিকা থেকে টিস্যু আনবো? না না, এই যে টিস্যুটা আপনারা বাইরে থেকে কিনবেন যে বক্সটা, এটা ডাইরেক্ট খুলে এই জায়গা ঢুকাই দিতে হবে। আচ্ছা, কারণ এটা তো চাইনিজ মাপ, ইন্টারন্যাশনাল মাপ। বাংলাদেশে যেই লোকাল প্রোডাক্টগুলো আছে, মানে টিস্যুগুলো আছে, এই টিস্যুগুলো কিন্তু আসবে না। অনেকে প্রতারণা করবে যে ভাই আসলে ঢুকবে, আসলে ঢুকবে না, ঢুকবে না। কারণ আপনি ওই টিস্যুটা ডাইরেক্ট বক্স থেকে ছিঁড়ে এটার ভিতরে দিতে হবে। কারণ আপনি নিচ্ছেন স্ট্যান্ডার্ড জিনিস, সেই স্ট্যান্ডার্ড মেইনটেইন করে আপনি ইউজ করা লাগবে। হ্যাঁ, সেটাই। ওকে, কনক্লুশন দূর হইলো। আর 6 পিস করে নিলে কি রেটটা তো কম আসবে, অবশ্যই কম আসবে। এবার হচ্ছে এই মেটাল যেটা জারি জুরি শাড়ি সুরি, কি অবস্থা এটার বলেন তো? হচ্ছে ঘড়ি, টেবিল ঘড়ি। আচ্ছা, দেখেন হচ্ছে আপনি চাইলে এটা হ্যাঙ্গিং করতে পারবেন, হ্যাঙ্গিং এর সিস্টেম আছে। এই যে ভাই এটা আমরা হ্যাং করব না, এটা টেবিলে রাখবো, যে সুন্দর জিনিস করতে পারবেন। আর দেন হচ্ছে যে সেটা আমার মালই আছে 6 পিস, অনলি 6 পিস। প্রোডাক্টের দাম হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা? আহা, আছে 6 পিস, 6 পিস প্রোডাক্ট, 6 পিস প্রোডাক্ট। মেকানিজমটা দেখেন একবার করে, রোমান ভাষায় লেখা, কত সুন্দর ইম্পোর্টেড আইটেম। 35,000 টাকা 6 পিস যদি নিয়ে নেয় কেউ, তার জন্য রেট আরো কম। পাইকারি নিলে তো রেটটা অবশ্যই কম আছে। অর্ডার করে স্টকে আছে 6 পিস। ওকে, তো অর্ডার করার সিস্টেম বলে দিবেন। সিস্টেমটা হচ্ছে দুটো নম্বরে আমার হচ্ছে বিকাশ নাম্বার আছে, 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে দিলে হবে। ওকে, হোম ডেলিভারি পাবে। আর সরাসরি এসে অ্যান্টিক এই কালেকশনগুলো যদি নিতে চান, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, ঢাকা নিউ মার্কেট এরিয়া এসে আফরা কালেকশন, ঢাকা কলেজের পাশেই 1 নাম্বার গেটটাতে ভিতরে ঢুকলে আফরা কালেকশনের 3টা শোরুম একসাথে, আলহামদুলিল্লাহ 83, 65, 86 3টা শোরুমে যে কোনো একটা শোরুমে আইসা আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা ঢাকামুখী আছেন, আমি বলবো যে আমার দোকানটা একটু ভিজিট করে কফির দাওয়াত রইল সবার জন্য, আইসা দেখে ভালো লাগলে আপনার প্রোডাক্ট নেবেন, আলহামদুলিল্লাহ। তো রেডিয়েশনের এই যুগে যদি চমৎকার ইউনিক এই চমৎকার অ্যালার্ম ঘড়ি নিতে চান, অবশ্যই চলে আসবেন আফরা কালেকশনে। আর অ্যান্টিক এই আইটেমটার জন্য কিন্তু অবশ্যই আপনাদের সবার দাওয়াত থাকলো। ইনশাআল্লাহ, হাফেজ।